আপনি কি জানেন গ্যাস্ট্রিক থেকে আপনার হৃদযন্ত্রে চাপ পড়তেছে? অতিরিক্ত বাহিরের ভাজা পোড়া খাবার এবং ফাস্টফুডের খাবারগুলোর কারণে আপনার অতিরিক্ত পেপটিক আলসার, গ্যাস্ট্রিক বেড়ে যাওয়ার কারণে আপনার কিন্তু হৃদযন্ত্রে চাপ পড়ে, তখন আপনার ব্যথা সৃষ্টি হয়। ডক্টরের কাছে যান, তখন দেখা যাচ্ছে ডক্টর গ্যাস্ট্রিক ওষুধ দিল, আপনার আসলে সাময়িক সমাধান হয়েছে, কিন্তু আপনার ধীরে ধীরে আস্তে আস্তে করে দেখা যাচ্ছে আপনার এই গ্যাস্ট্রিকের কারণে আপনার হৃদযন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসুন আমরা আমাদের হার্টকে সেফ রাখি।